वेलकम टू स्वप्नर स्कूल जॉब सॉल्यूशन थे बाछाई करा 6000 प्रश्न आजकल तृतीय पर्व। भारतवर्षे ब्रिटिश शासन अवसान है 1947 साल 14 अगस्ट राते। तमुद्दीन मजलिस नामक सांस्कृतिक प्रतिष्ठान प्रतिष्ठित है 1947 साल 2 सेप्टेम्बर। 1948 साल 23 फेब्रुआर उर्दू एवं इंग्रेजीर पाशापाशी बांगला भाषार दाबी करें धीरेन्द्रनाथ दत्त। बांगला भाषा दाबी दिवस होच्छे 11 मार्च। आगे भाषा दिवस पालन करा होतो 11 मार्चे। उर्दू हबे पाकिस्तानेर एकमात्र राष्ट्रभाषा, ये घोषणा दें मोहम्मद अली जिन्ना। 1952 साल 21 फेब्रुआर 144 द्वारा जारी करा है 20 फेब्रुआर 1952 साले 144 द्वारा जारी करा है। मिशिल मीटिंग और समावेश निषिद्ध करा हुए चिलो 1 मासेर जोन्नो। 21 फेब्रुआर शहीद दिवस हिसेबे पालन हुए आसछे 1953 साल थेके। यूनेस्को बांग्ला भाषा के आंतर्जातिक मातृभाषार स्वीकृति देय 1999 साल 17 नवेम्बर। आवामी लीग मुस्लिम लीग आवामी मुस्लिम लीग प्रतिष्ठित है 1949 साल 23 जून। 1954 साल जुक्त फ्रंट गठित है 4 दल निये। जुक्त फ्रंटेर निर्वाचनी प्रतीक छिलो नौका। 21 दफा के बला है बांगालीर स्वार्थ रक्षार सनद। 21 दफा के बला है बांगालीर स्वार्थ रक्षार सनद। 1954 सालेर प्रादेशिक परिषदेर निर्वाचने जुक्त फ्रंट 237 आसनेर मध्ये 223 आसने विजयी है। मौलिक गणतंत्र नामे एकटि शासन व्यवस्था चालू करें सामरिक शासक आयुब खान। 6 दफा तुले धरा है 1966 साल 5-6 फेब्रुआर पाकिस्तान लाहौरे। 1966 साल 5 और 6 फेब्रुआर 6 दफा तुले धरा है पाकिस्तान लाहौरे। आयुब सरकार 6 दफा के उल्लेख करें विच्छिन्नतावादी कर्मसूची हिसेबे। आयुब सरकार 6 दफा के उल्लेख करें विच्छिन्नतावादी कर्मसूची हिसेबे। छय दफा के बला है बांगालीर मुक्तिर सनद। 6 दफा के तुलना करा है ब्रिटिश आईन मैगना कार्टर साथे। आगरतरा मामलार नाम होच्छे राष्ट्र बनाम शेख मुजिबुर रहमान ओ अन्यान्य। आगरतला मामलार आसामी छिलेन 35 जन। आगरतला मामला थेके बंगबंधु के मुक्ति देवा है 1969 साल 22 फेब्रुआर ठीक तार एक दिन परे बंगबंधु शेख मुजिबुर रहमान के बंगबंधु उपाधि देवा है। शेख मुजिबुर रहमान के बंगबंधु उपाधि देवा है ताहले 23 फेब्रुआर और 22 फेब्रुआर होच्छे आगरतला मामला थेके उनाके मुक्ति देवा है। ढाका विश्वविद्यालय छात्र आसाद शहीद है 20 जानुआरी 1969 साले ढाका विश्वविद्यालय छात्र आसाद शहीद है। एजन्नोई 20 जानुआरी के शहीद आसाद दिवस हिसेबे पालन करा है। आवामी लीग 1970 निर्वाचन के 6 दफार पक्षे गणभोट हिसेबे अभिहित करें। 1970 साल 7 डिसेम्बर केंद्रीय आईन परिषदेर निर्वाचने 1970 साल 7 डिसेम्बर केंद्रीय आईन परिषदेर निर्वाचने आवामी लीग 167 आसने जयलाभ करे। 1970 साल 17 डिसेम्बर प्रादेशिक परिषदेर निर्वाचने आवामी लीग 288 आसन लाभ करे। मसलिन नामक विश्वख्यात सूक्ष्म वस्त्रशिल्पीर प्रधान प्राणकेंद्र छिलो ढाकाय। मसलिनेर वस्त्र एत सूक्ष्म छिलो जे 20 गज मसलिन एकटी नस्यिर कोटाय भरे रखा जेत। शंख शिल्पेर जोन्नो विख्यात छिलो ढाका। ढाकार शाखारीपट्टी आजो से कथा स्मरण करिए देय। बरिशालेर पूर्व नाम छिलो बाकला।
বিখ্যাত ভ্রমণকারী ইবনে বতুতা বাংলা এসেছিলেন 1400 শতকে। 1369 খ্রিস্টাব্দে সুলতান শ্রীকান্দ সাহার বা শ্রীকান্দ শাহ গৌড়ের আদিনা মসজিদ নির্মাণ করেন। আদিনা মসজিদ নির্মাণ করেন সুলতান শ্রীকান্দ শাহ। গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। পাঁচ পীরের দরগা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। 1418 থেকে 1423 সালে পান্ডুয়ার একলাখি মসজিদ নির্মাণ করেন সুলতান জালাল উদ্দিন। গৌড়ের বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি মসজিদ নির্মাণ করেন হোসেন শাহ। গৌড়ের ছোটোসোনা মসজিদ নির্মাণ করেন ওয়ালি মুহাম্মদ। বড় মসজিদ নির্মাণ করেন হোসেন শাহ এবং ছোটোসোনা মসজিদ নির্মাণ করেন ওয়ালি মুহাম্মদ। খান জাহান আলীর সমাধি অবস্থিত বাগেরহাটে। 1459 সালে তার মৃত্যু হয়েছিল। ষাট গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা হচ্ছে 81টি। ঢাকা জেলার রামপালে 1483 সালে নির্মিত হয় বাবা আদমের মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নের প্রতি সম্মান প্রদর্শনের জন্য নির্মিত হয়েছে কদম রসুল মসজিদ। 1531 সালে এটি নির্মাণ করেন নসরত শাহ। স্থাপত্য শিল্পের বিকাশের জন্য বাংলায় মুগলের যুগকে বা মুগল যুগকে বলা হয় স্বর্ণযুগ। ঢাকার বড় কাটারা নির্মাণ করেন শাহ সুজা। নারায়ণগঞ্জে হাজীগঞ্জ দুর্গ নির্মাণ করেন মীর জুমলা। লালবাগের শাহী মসজিদ নির্মাণ করেন শাহজাদা আজম। লালবাগের শাহী মসজিদ নির্মাণ করেন। 1663 সালে ছোট কাটারা নির্মাণ করেন শায়েস্তা খান। ছোট কাটারা। এটি বড় কাটারা হতে 200 গজ দূরে অবস্থিত। লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেন শাহজাদা আজম 1678 সালে। লালবাগ কেল্লা নির্মাণ কাজ শেষ হয় শায়েস্তা খান এর মাধ্যমে। লালবাগ কেল্লার ভেতরে রয়েছে শায়েস্তা খানের কন্যা বিবি পরীর সমাধি সৌধ। 1676 সালে শায়েস্তা খান হোসেনি দালান নির্মাণ করেন। শায়েস্তা খান চকবাজারের মসজিদ ও সাত গম্বুজ মসজিদ, এটা কিন্তু সেভেন ডোমস মসজিদ, নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। প্রথম বাঙালি মুসলমান কবি শাহ মুহাম্মদ সগীর রচনা করেন প্রণয়মূলক কাব্য ইউসুফ জুলেখা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদস্য ছিল 218 জন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় 1600 সালে লন্ডনে। ইংরেজরা ভারতবর্ষে আগমন করেছিল মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে। ফোর্ট উইলিয়াম কলেজ বা ফোর্ট উইলিয়াম দুর্গ, এখানে বলা হয়েছে দুর্গের কথা। 1698 সালে এটি স্থাপিত হয় কলকাতায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা এটি নির্মিত হয়। নবাব সিরাজউদ্দৌলা বাংলা বিহার উড়িষ্যার মসনদে আরোহণ করেন 10 এপ্রিল 1756 সালে। তিনি বাংলা বিহার এবং উড়িষ্যার মসনদে আরোহণ করেন। পলাশির যুদ্ধ সংঘটিত হয় 1757 সালের 23শে জুন। নবাব সিরাজউদ্দৌলাকে নৃশংসভাবে হত্যা করা হয় 1757 সালের 29শে জুন। পলাশি যুদ্ধের হয়েছিল 23 জুন আর ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয় 29শে জুনে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় 1793 সালে লর্ড কর্নওয়ালিসের শাসনামলে। সিপাহী বিদ্রোহ সংঘটিত হয় 1857 সালে।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে 1858 সালে? এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে 1858 সালে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 সালের 25শে ডিসেম্বর। 1905 সালে 1 সেপ্টেম্বর বঙ্গভঙ্গের ঘোষণা হয় এবং 15ই অক্টোবর তা কার্যকর হয়। এই প্রশ্নটি অনেকবারই এসেছে, কত সালে বঙ্গভঙ্গ হয়? 1905 সালে। আর বঙ্গভঙ্গের সময় ভারতের বড় লাট ছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের গভর্নর ছিলেন ব্যামফিল্ড ফুলার। বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের রাজধানী ছিল ঢাকায়। আর বঙ্গভঙ্গ রদ হয় 12ই ডিসেম্বর 1911 সালে। ধন্যবাদ, পরবর্তী এপিসোডের জন্য অবশ্যই স্বপ্নের স্কুলের সাথেই থাকুন।